লং কোট আছে এটা। লং কোট কি গরমে খুব সমস্যা হয় একটু? ঠান্ডা জায়গায় রাখলে বেটার হয় না? এসি লাগবে এমন নয়। Hey there. Subscribe to my channel. And also press this bell. Thank you. দেখানোর জন্য। কত বলছে এটা? 22,000। কত বছর বয়স? কানে আছে না। হ্যাঁ হ্যাঁ, কত বছর বয়স? বছর 3 মাস বয়স। দাদা এটা কত বছরে আছে? বছর হলে তুমি নেবে নাকি? বছর হলে নেবে না? বছর কত বছরে জিজ্ঞেস? 2 মাস। 2 মাস বেল দেবে। এগুলো তো 1% जर्मन से प्लाट डबल कोट है ना भैया? डबल कोट है। हाँ डबल कोट। नाखून में का देखा चला? नाखून में देखते बच्चे क्या देखता है पता है? दादा की प्राइस आते? 22,000। और हस्की 50,000। इधर तो 14,000 है, 16,000 है। लॉन्ग कोट है नीचे 16,000। मेरा मामा का घर में दिल्ली में हस्की है पर ये ब्लू वाइट है। 75,000 में भाई বানিয়েছি না যা ডাকছি যা রুমটা কেমনটা হয়ে রয়েছে? হ্যাঁ রুমটা একটা কেমন একটা হয়ে রয়েছে কানটা মোর আমার শরীর গরম হয়ে যায়। बाकी আছে প্লেন আছে কাছে দিয়ে প্লেন দাম আছে 22,000 টাকা সিভিল করি আর 10,000 এসে আইয়ে না 12,000 ওইটা 16,000
80 টাকা তোমার পিওর ইউনিকর্ন খেলাগুলো কেনাম না জার্মান শেপার্ড এক্সেলেন্ট কি নিয়ে এসছো আরে বাহ এর বয়স কতদিন 2 মাস প্লাস 2 মাস প্লাস ভ্যাকসিন ফার্স্ট ডিওয়ার্মিং ডান ভ্যাকসিনটা হবে আরে বাহ ফাটাফাটি দাম কত রেখেছো দারুণ এক্সেলেন্ট দাম কত রেখেছো 25,000 আরে ফাটাফাটি এটা একদম রেডি কুকুর হোম ফুড খাচ্ছে দুটোই দেওয়া হচ্ছে 25,000 টাকা বললে দাম দারুণ সুন্দর ডবল কট ও বাবা এক্সেলেন্ট আজকে তো পুরো জিএসডি মেলা এটাও জিএসডি তো জার্মান শেপার্ড এদের দুরকম কোড না এটা লং কোট আছে এটা ডবল কোট আছে এটা লং কোট আছে এটা ডবল কোট সিঙ্গেল কোট তাই তো সিঙ্গেল কোট আর এটা ডবল কোট এটা লং কোট লং কোট আছে এটা লং কোট কি গরমে খুব সমস্যা হয় একটু ঠান্ডা জায়গায় রাখলে বেটার হয় না এসি লাগবে এমন নয় দারুণ এদের বয়স এটার বয়স হচ্ছে 32 দিন দুটোরই 32 দিন করে বয়স আছে বয়স 38 ওকে আর দাম কত রেখেছো দাম আছে 16,000 টাকা এটা হচ্ছে 14,000 টাকা লং কোটটা 16,000 টাকা 14,000 টাকা 14 বললে তো 14 আর 16 দারুণ দারুণ এক্সেলেন্ট আর কি আছে একটু দেখিয়ে দাও ইম্পোর্টেড ব্যাগ দেখাচ্ছি এটার থেকে চোখ ফেরানো যাচ্ছে না এমনি ওইটার থেকে জিআইজি থেকে চোখ ফেরানো যাবে তাহলে ল্যাব থেকে চোখ ফেরানো যাবে না ল্যাব আরে বাহ দেখাও ওই 1,800 টাকা এরকম সব থেকে আরে জাহাজ এ তো জাহাজ আজকে তো পুরো এক্সে বার্কারে বয়স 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 আছে হচ্ছে 50 দিন বয়স ল্যাব 50 দিন বয়স মেল না ফিমেল ফিমেল বাচ্চা দারুণ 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 এটার দাম কত রেখেছো দাম আছে হচ্ছে 16,000 টাকা দাম আছে
বাচ্চা কোয়ালিটি কথা বলবে। কোয়ালিটি কথা বলবে, ঠিক। এও কি এখন হক ফুড খাচ্ছে? ড্রাই ফ্রুট, ওকে। দারুণ দারুণ। ও কি সারাক্ষণ কাঁধে থাকবে? আর কি আছে গো? গোল্ডেন? আর কি আছে? গোল্ডেন দেখাও। Hey there. Subscribe to my channel. And also press this bell.